সাদ্দাম তুই যে মাটি রাখ খারাপ টিয়া দিস বুঝছত তুই খালি টেহা টেহা কাজ না করো টেহা টেহা হরো টিয়া দিস তো বাবা না টেহা তো দেয়া নেই আমি শুনছি আগিলা আমলে বলে এটা গুপ্তধন আছে হ্যাঁ গুপ্তধন তো হিন্দুর আছে না হিন্দুরা মাটি নিচে দেখার তো খারো খারো এক দৌড়িস না আগে দৌড়িস না যে ভাই কাজ হয়ে গেছে আমার ডর হতেছে এবার ঠালো তো কাম হয়ে গেছে সাদ্দাম রে এবারা এটা তো শোন হ্যাঁ চক চক কত আছে না হাই হাই রে কাম তো এসে বড় লোক হয়ে গেছে হুন আমি দুইটা বাড়ি হরাম আচ্ছা দুইটা বাড়ি হরাম ব্যাংকে যে টিয়ারি পাবো ঠিক আছে কি তুই দিতে আমি আমি পাইছি এটা এই আমি পাইছি দে আমার বেটা তোর কাম হচ্ছে কাটা কাদো আনছো দেখি কিছু দে আমার দেবো তোর আমি রাখ দিছি না না দে এটা সে কি লাগে ছাতা দেবো তারে তোরে দিতাম হ্যাঁ আমি কিন্তু মাইছিল কই দাম হ্যাঁ এ ভাই কাল আসো এ ভাই দে কিসে আচ্ছা কই দিলে কই নিতাম না তা আমার ভাগ দিতে না যা তোর ভাষ করে দে তো ফাঁসি রে অর্ধেক দিবে আমারে না তোর ভাষ করে দে এই যে একটা আম বাতিছিলাম দে দে বইরা দে আমি হেন হামলা আরে আমি থাও তুই বেড়া আমি বিহার রাখেনি এ বইরা দে হ্যাঁ বইরা দে রে আরে বড় লাগতো না বেড়ে গেছে মানে আরে তুই এর খারো আমি বিহার রাখেনি দেখ ওই যে এটা সা দেখ এটা সুজে হাউ ওই যে খারো বেড়া কথা কইছ তুই দেখ এসে আছে এসে আছে আমি নাই গারে লাগ এটা বেশি আমি বড় লোক হইতাম আমার নাই কেন সাদ্দাম দে আমার টাই এ সাদ্দাম রে সারান দাদা করছে কি দেখছ দুটা জিনিস লয়ে গেছে সারান দাদা বাচ্চা তোর বাচ্চা